ভ্রমণ করতে কেনা ভালোবাসে, তারপর যদি সে হয় বাঙালি। কিদের কোনো সাধারণ জল নয়। পড়তে পড়তে বাঁচলাম। ভ্রমণ করতে কেনা ভালোবাসে, তারপর যদি সে হয় বাঙালি। বাঙালির ভ্রমণের নির্দিষ্ট কোনো মাপকাঠি হয় না। সমুদ্র হিমাচল বাঙালির অবাধ বিচরণ। তাই আজকে আমরা চলে এসেছি এমন একটি মনোরম পরিবেশে, যেটি থেকে আপনারা খুব খুশি হবেন এবং আপনাদের সাথে এরকম একটা ভিডিও শেয়ার করতে পেরে আমিও নিজে খুব খুশি। এই জঙ্গলটি ফারাক্কার বাহাদুরপুর অঞ্চলে অবস্থিত এবং আজকে আমার সাথে রয়েছেন মিস্টার অতীশ মণ্ডল, যিনি এখানকার রিসার্চার। এর পরবর্তী ভিডিওগুলোতে উনি থাকবেন এবং ওনার মুখ থেকে আমরা শুনবো এই ফরেস্টের যাবতীয় বৃত্তান্ত এবং তার সৌন্দর্যতার কথা। তো আসুন আমরা দেখে নিই ফরেস্টের প্রথম একটি ঝলক। পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন অতীশ মণ্ডল। এখানকার উনি রিসার্চ করছেন এই জায়গাটিকে নিয়ে, এই জায়গাটির ডেভেলপমেন্ট নিয়ে। তো শুনে নেব ওনার মুখ থেকে কিছু তথ্য। খুব ভালো লাগছে যে আজকে আমরা বলছি এই কারণে যে আমি এখানে শুধু একা নয়, আমাদের এই বুবাইয়ের সঙ্গে এন্টায়ার টিম আজকে এখানে এসেছে। আমি অন্তত এইটুকু ভেবে আজকে আমার ভালো লাগছে যে আমার ডাকে কেউ না সাড়া দিক, আজকে এই ছোট্ট ছোট্ট ভাইরা আমার ডাকে সাড়া দিয়েছে। তো আমি তার জন্য সত্যিই খুব খুশি এবং খুব আপ্লুত। আপনাদের একটা জিনিস জানাবো যে আজকে ফারাক্কার অনতি দূরে এই যে বাহাদুরপুর ফরেস্ট, এই ফরেস্টের একটি মাধুর্য রয়েছে। এখানে আপনি পাবেন নৈসর্গিক চিত্র, যে নৈসর্গিক চিত্রের মধ্যে তথাকথিত মডার্ন সমাজের কোনো ছোঁয়া নেই। এখানে আপনি পাবেন পুরোপুরি প্রকৃতির সঙ্গে মানুষের একাত্ম যোগাযোগ। আমরা জানি যে কোনো ফরেস্ট কোনো বন বিভাগের আওতায় হয়। আমাদের এই ফরেস্টটি রয়েছে রঘুনাথগঞ্জ বিটের আন্ডারে এবং এই ফরেস্টটি শুধু ফরেস্ট নয়, এটি একটি বায়োডাইভার্সিটি প্রজেক্ট বলতে আমরা জানি যে এখানে জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা হয়। যদিও আমি একজন আসলে এগুলো আপনাদের মাথায় কতটা যাবে জানি না, তবে আমি যেহেতু একজন ভূগোলের ছাত্র সেই কারণে আমি হয়তো এত কিছু বলে ফেলছি। তবে আমি আশা রাখবো যে আপনারা সেগুলোর দিকে না তাকিয়ে কোনো ভৌগোলিক দিক নয়, এর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করুন। আপনারা আসুন, এখানে পরিবেশের সঙ্গে একাত্ম হয়ে যান এবং একটা দিন খুব ভালো করে কাটিয়ে যান। এটাই হচ্ছে বাহাদুরপুর ফরেস্টের মূল বৈশিষ্ট্য। ধন্যবাদ অতীশ দাকে, খুব ঘনিষ্ঠ উনি আমার। তো ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য, এই ধরনের পরিবেশ সম্বন্ধে জানতে পেরে আমরা খুব গর্বিত এবং আমরা আরও গর্বিত হব যদি আমাদের এই ছোট্ট প্রচেষ্টা একটি বড় আকার ধারণ করে। তো আপনাদের সহযোগিতা ছাড়া এটা অসম্ভব। তাই আমরা রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা আসুন, এখানকার পরিবেশের সাথে ওনার কথা মতো একাত্ম হয়ে যান এবং উপভোগ করুন এই প্রাকৃতিক সৌন্দর্য, এই মনোরম সৌন্দর্যকে। তো আর বেশি কথা বাড়াবো না, আমরা চলে যাব এই জঙ্গলের ভেতরে। এই জঙ্গলের ভেতরে গেলে আপনারা যে কি দেখতে পাবেন সেটি আমার ক্যামেরা বলবে এবং আমার ফটোগ্রাফার বলবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমরা আছি বাহাদুরপুর অঞ্চলের একটি অতি প্রাচীন এলাকা খুপির হাটে। এই খুপির হাটের বৈশিষ্ট্য হলো এই এলাকাটা অতি প্রাচীন। মানে প্রাচীন কী অর্থে বলতে গেলে, এখানকার অনেক মানুষদের সঙ্গে আমরা কথা বলেছিলাম যে আপনারা এর বয়স কত হতে পারে বলে আপনাদের আন্দাজ। তো এখানকার মানুষরা ঠিক সদুত্তর দিতে পারেনি। তো তাদের কাছ থেকে যেটুকু জানতে পারি যে এটা এতটাই প্রাচীন যে তাদের 3 পূর্বপুরুষ ধরে তারা জানে না যে এটা কত প্রাচীন। তো আমরা চাইবো যে আপনারা যারা দর্শক, তাদের মধ্যে যদি কেউ এই বিষয়ে, প্রত্নতাত্ত্বিক বিষয়ে যদি গবেষণা করে থাকেন, আপনারা আসুন বাহাদুরপুর অঞ্চলের এই খুপির হাটে। এবং এটি একটি গবেষণা ক্ষেত্র গড়ে উঠতে পারে এ আশা করি আমাদের টিমের প্রত্যেকটি সদস্য। এবার আমরা যাব এই মন্দিরের ভেতরের কিছু অংশ আমরা দেখে নেব। এই মন্দিরটি যে কত প্রাচীন তার অভিজ্ঞতা শুনে নেব আমরা এখানকারই একজন স্থানীয় বাসিন্দা। দাদা, আপনার নামটা বলুন। রাজকুমার ঘোষ। রাজকুমার ঘোষ, হ্যাঁ। আচ্ছা, আপনি বলুন এই মন্দির সম্পর্কে। এই মন্দিরটি কতদিন আগের? এই মন্দিরটি আমার দাদু মারা গেছে 70 বছর বয়সে, উনিও বলে যেতে পারেননি যে এই মন্দিরটা আমরা এইভাবেই দেখেছি। আচ্ছা আচ্ছা, বাবারা তো এইভাবেই দেখছি, আমরা তো এইভাবেই দেখছি, কিন্তু আমার বাবাও দেখেছেন? আমার বাবাও দেখে একই রকম। এখন আবার তো আমার বাবা এখনো বেঁচে আছে। আচ্ছা, আবার আমার বছর মোটামুটি বয়স এই 57-58 বছর বয়স, আচ্ছা, আমি এভাবেই দেখেছি। মানে আপনাদের 3 পূর্বপুরুষ ধরে এইভাবেই দেখছেন? এইভাবেই দেখেছি, হ্যাঁ। মানে এর বয়স সম্পর্কে কেউই কোনো ধারণা দিতে এখনো পর্যন্ত পারে না, পারে না। আমরা চলে এসেছি জঙ্গলের অন্য প্রান্তে। আপনাদেরকে বলা হয়নি যে এটি মৌহার জঙ্গল। এত বড় ডেকোরেটিভ মৌহার জঙ্গল আপনারা পশ্চিমবঙ্গের আর কোথাও দেখতে পাবেন কিনা আমার সন্দেহ আছে। ঝাড়খণ্ডে হলেও হতে পারে, তো আমার জানা নেই। কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে এবং ফারাক্কার আশেপাশে এত বড় মৌহার জঙ্গল আপনি একদিনে কভার করতে পারবেন না। তো আসুন দেখে নিই ভেতরটা, অন্য প্রান্ত। যাওয়ার সময় আমরা পুরো বাগানটাকে কভার করার চেষ্টা করবো রাস্তা দিয়ে, যে কত বড় এরিয়া এটা নিয়ে আছে আমি চেষ্টা করবো দেখানো। চলুন আসুন দেখে নিই।
আমরা পেয়ে গেছি এখানকার একজন স্থানীয় বাসিন্দাকে। আমরা জেনে নেব এই জলের যে একটা এখানে সুন্দর যে প্রসবনটি রয়েছে এটি সম্বন্ধে ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। দাদা, আপনার নাম? আমার নাম হচ্ছে দয়ারাম উরাও। দয়ারাম উরাও বাবুকে পেয়েছি। আচ্ছা, আপনি এই যে জলের আমি দেখতে পাচ্ছি এখানে 24 ঘন্টা জল পড়ছে, মানে সবসময় জল পড়ছে, এটা আপনি কবে থেকে দেখছেন? প্রায় 2 বছর থেকে। প্রায় 2 বছর থেকে? হ্যাঁ। তার আগে এটি এখানে ছিল না? না, ছিল না ওটা। তো এখানে কি এরকম জল 24 ঘন্টায় বেরোয় সব সময়? সব সময় 24 ঘন্টা বের হয়। আচ্ছা। হ্যাঁ, 24 ঘন্টা। আচ্ছা, তো এই জলটা এখান থেকে বেরিয়ে আপনাদের যা কাজে লাগছে দৈনন্দিন জীবনে? কাজে তো লাগছে, কিন্তু অনেক জল অপচয় চলে যাচ্ছে। হ্যাঁ, এতে কাজে লাগে আমাদের অনেক সুবিধা হতো, ঘরে ঘরে লাগানোর ব্যবস্থা হতো। আচ্ছা। এমএলএ সাহেব বলেছিলেন আমাদের ঘরে ঘরে পাইপ দিয়ে সিস্টেম করে দেবেন বলেছিলেন আপনি। আচ্ছা আচ্ছা। এমএলএ সাহেব তো করতে পারলেন না। অবশেষে আমরা এসে পৌঁছেছি এই বাহাদুরপুর অঞ্চলের অন্যতম আশ্চর্য বিষয়, এই জল। এই জলটাকে আপনারা দেখছেন হয়তো সাধারণ কোনো জল, কিন্তু এর কোনো সাধারণ জল নয়। এই জলটা 365 দিন 24 ঘন্টা অনর্গল মাটির নিচ থেকে নিজে থেকে বেরিয়ে আসছে। এখানে নেই কোনো মোটর, এই জাস্ট এখানে ইটস মেবি এটা একটা আর্টিজিয়ান ওয়েল হতে পারে, মানে যেটাকে আমরা বলি আর্টিজিয়া কূপ, অথবা কোনো প্রস্রবণ হতে পারে। যেহেতু এটা ছোটনাগপুর মালভূমির একটা অংশ, এই ছোটনাগপুর মালভূমির অংশে এখানে কিছু প্রস্রবণ রেখা রয়েছে। সেই প্রস্রবণ রেখা অনুযায়ী এখানে এই জলটা আশা করি প্রস্রবণ থেকে আসছে। এরকম আরও 3টি স্থানে এইভাবে জল উঠে আসে। এটা ঢুলিপাহাড়ি অঞ্চল, বাগদাওরা অঞ্চলের অন্তর্গত ঢুলিপাহাড়ি অঞ্চল। এটি হচ্ছে এখানকার একটি অন্যতম আশ্চর্য বিষয়, যদিও এখানকার স্থানীয় মানুষদের কাছে এর গুরুত্ব সেভাবে নেই। এর জল আপনারা দেখতে পাবেন 365 দিন অনর্গলভাবে এভাবে অপচয় হচ্ছে, সেই জল বয়ে মাটিতে পড়ে যাচ্ছে, কিন্তু আমরা এটাকে সংরক্ষণ করতে পারছি না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আগামী দিনে এই জলটাকে যেন কাজে লাগিয়ে এখানকার মানুষের আরও উন্নতি করা সম্ভব হয়, তাদের এই জলটাকে ভবিষ্যতে যেন কাজে লাগাতে পারে, সেই প্রয়াস আমরা নেব। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। ধন্যবাদ। চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্বে। আমরা এই মুহূর্তে আমরা একটি প্রসবনের পাশে আছি, যেটির ব্যাপারে বিস্তারিত বললেন আমাদের অতীশ মণ্ডল মহাশয়। তো আর কথা বাড়াবো না, এরপরে ফাইনাল যদি আমাদের আরেকদিন সুযোগ হয়, আমরা পুরো এরিয়া আজকে কভার করতে পারিনি, সময়েরও অনেক অভাব হয়ে গেল, সূর্য প্রায় ঢলে পড়েছে, আর সেরকমভাবে ক্যামেরাতে লাইট পাবো না আমি, ওই জন্য আমরা আর ভিডিও করতে পারবো না। তো যদি কোনো দিন সুযোগ হয় এখানে আসার, আমরা এর সেকেন্ড পর্ব বার করব বা থার্ড পর্ব বার করব। তো আপনারা সঙ্গে থাকবেন। আর আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আমরা আজকের ভিডিওর জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব বা শেয়ার করতে বলবো না। এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্য, এই ধরনের একটা পিছিয়ে পড়া জায়গা যেখানে এত মনোরম পরিবেশও রয়েছে, একটা প্রাকৃতিক এরকম জলের একটা ব্যবস্থা রয়েছে, এইসব জায়গাতে যদি উন্নতি না করাতে পারি আমরা, আমার আপনার এবং সরকারের সাহায্য নিয়ে, তাহলে এটা আমাদের ব্যর্থতা। আমরা চাইব এই অঞ্চলের যেসব আদিবাসী উপজাতি এবং জনসাধারণ যারা আছে তাদেরকে নিয়ে একটা কমিউনিটি তৈরি করা এবং একটা ইকো ট্যুরিজম এখান থেকে যাতে আমরা ডেভেলপ করতে পারি তার দিকে ব্যবস্থা রাখা। এটা পুরোপুরি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের মনে হয় যে না, এই জায়গাটি নিয়ে সরকারের বা জনমানবের দৃষ্টি আকর্ষণ করা উচিত, তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের মনে হয় যে না, এই ধরনের জায়গাকে উন্নতি করার কোনো দরকার নেই, এরা যেমন আছে তেমন থাক, আমাদের ইকো ট্যুরিজমের দরকার নেই, তাহলে আপনারা এই ভিডিওটিকে দেখে অন্য ভিডিওতে কন্টিনিউ করবেন। ধন্যবাদ। আজকের মতন এটুকুই। দেখা হবে অন্য একটি ভিডিওতে, অন্য একটি পর্বে।